কার্যত প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে ভর দুপুরে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য, অতিষ্ঠ একটা গোটা গ্রামের মানুষ। মাটি বোঝাই ট্রাক্টরের চাপে ভাঙতে বসেছে 1 মাস আগেই তৈরি হওয়া কংক্রিটের ঢালাই রাস্তাও। মাটি বোঝাই ট্রাক্টরের চাকার নিচে চাপা পড়তে পারে এই আশঙ্কায় ছেলে মেয়েদের স্কুলে পাঠাতেও ভয় পাচ্ছেন অভিভাবকরাও। মালদার পুরাতন মালদা ব্লকের শাহাপুর অঞ্চলের দক্ষিণ ভাটরা এলাকার ঘটনা। 1 মাস আগে জেলা প্রশাসনের উদ্যোগে ওই এলাকায় তৈরি হয় কংক্রিটের ঢালাই রাস্তা। গ্রামবাসীদের বহু আন্দোলনের পর তৈরি হয়েছিল এই রাস্তা, কিন্তু বর্তমানে রাস্তা তৈরি হওয়ার 1 মাসের মধ্যে ভেঙে পড়তে বসেছে এই রাস্তা। গ্রামবাসীরা জানান তার একটি কারণ মাটি বোঝাই ট্রাক্টরের দৌরাত্ম্য। সকাল থেকে রাত পর্যন্ত গ্রামের এই রাস্তা দিয়ে বেপরোয়া গতিতে মাটি বোঝাই ট্রাক্টরের দৌরাত্ম্য। স্থানীয় প্রশাসনকে জানানোর পরও কোনো লাভ হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। গ্রামবাসীরা জানান অবৈধভাবে ফসলি জমি কেটে মাটি পাচার করা হচ্ছে, আর সেই মাটি ট্রাক্টরে করে গ্রামের নতুন রাস্তার ওপর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, ফলে নতুন রাস্তা ভেঙে পড়ছে। ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে ভয় পাচ্ছেন অভিভাবকরা। যদিও এই নিয়ে পুরাতন মালদা ব্লকের বিডিও সেজুটি পাল মাইতি জানান ব্যাপারটি জানা নেই, তবে লিখিত অভিযোগ পেলে বিষয়টি অবশ্যই খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণ করা হবে। ওই যে রাস্তার সমস্যা, রাস্তা ভালো ছিল, রাস্তা গাড়ি চলে, রাস্তা খারাপ হয়ে গেছে। কতদিন হলো রাস্তা তৈরি হওয়া? 1 মাসও হয়নি। এখন কি হচ্ছে রাস্তার উপর? রাস্তাটা খারাপ হয়ে গেছে। রাস্তা কেন? গাড়ি চলে। কিসের গাড়ি? ওই যে মাটি। রাস্তা কি ভেঙে গেছে? হ্যাঁ, বসে গেছে রাস্তা। কি চাইছেন আপনারা? গাড়ি বন্ধ করে চাইছি আমরা। আপনার নাম? বিশ্বতী বানিয়া। কে? বিশ্বতী বানিয়া। যে গাড়ি চলছে এখানে, রাস্তা ভাঙছে। কিছুদিন আগে হলো গাড়ি রাস্তা ঠিক করা, আমাদের যে যাওয়া আসা খুব অসুবিধা হতো। আবার এখন যে দিন আর রাত গাড়ি চলছে হাই করে, রাত্রে লোক ঘুমাইতে পারে না। দিনমান কাজ করে আসছে, রাত্রে তো গাড়ি চলছে, ঠিকঠাক ঘুমাইতে পারে না। রাস্তাটা ভেঙে গেছে। কতদিন আগে হয়েছিল রাস্তা? রাস্তা মোটামুটি মাসখানেক হলো রাস্তাটা। তার মধ্যে ভেঙে গেছে? তার মধ্যে ভেঙে গেছে। এই যে গাড়ি চালিয়ে তো ভেঙে যাচ্ছে। কিসের গাড়ি চলছে? এই যে মাটার গাড়ি, টলি ট্রাক্টর যাচ্ছে করেছে, জায়গা জায়গা ভেঙে গেছে, জল পড়ে এই অনবরত ট্রাক্টর চলছে। তাতে আমাদের খুব অসুবিধা হচ্ছে। রাস্তাতে মাটি পড়ে ধুলা বালি আমাদের গ্রামে উড়ে যাচ্ছে, আমাদের খুব অসুবিধা হচ্ছে। রাস্তা আমাদের ঠিকই আছে, কিন্তু এই যে ট্রাক্টর চলছে, এই ট্রাক্টরে ধুলা বালি আবি জাবি সব আমাদের গ্রামে পড়ছে। কি বাবু? কতদিন আগে রাস্তা তৈরি হয়েছিল? রাস্তা তো মোটামুটি এর আগে 2 বছর আগে 3 বছর আগে ওই সাইড হয়েছে, এই সাইডটা ফের আবার। কেন ভাঙলো? কেন নতুন রাস্তা ভাঙলো কেন? নতুন রাস্তা ভেঙে দিয়েছে, মার্শালের একটু জল ওখানে পড়েছিল, ওই জলে মাটিটা বসে গেছে। কেন ভাঙলো? কেন ট্রাক্টর চলেছে না কি কারণে? ট্রাক্টর চলেছে। প্রধান ভিডিও আমরা ভিডিওকে জানিয়েছি, এর আগেও আমরা ভিডিওকে জানিয়েছি, ডিএমকেও জানিয়েছি, সব দপ্তরে আমরা জানানো হয়েছে, বিলারুকেও জানিয়েছি। আমরা ব্যবস্থা নিচ্ছে না। ব্যবস্থা নিচ্ছে না তা তো আমরা বুঝতে পারছি। বিলারু সাহেবকে জানানো হচ্ছে, বিলারু সাহেব নাকি বলছে রয়্যালটি দেওয়া হচ্ছে। রয়্যালটি ভাবে মানে মাটি কেটে ওরা নিয়ে যাচ্ছে বলে কি রাস্তা ভেঙে নিয়ে যাবে? তাই তো দেখছি রাস্তা ভেঙে নিয়ে যাচ্ছে। এখানে কি রাজনীতির কোনো ব্যাপার আছে? এখানে কোনো রাজনীতির ব্যাপার নেই। আপনার নাম? আমার নাম রাজেশ ভূঁইয়া, গ্রাম পঞ্চায়েত মেম্বার। কোন গ্রাম পঞ্চায়েত? দক্ষিণ ভাটের গ্রাম পঞ্চায়েতের মেম্বার। না, আমি এখনো খবর পাইনি, আমার কাছে লিখিত কমপ্লেন কিছু আসেনি এখন। রসিলাদহ বাইপাস হইতে দক্ষিণ ভাটরা নতুন রাস্তা ম্যাডাম 1 মাস আগে তৈরি হয়েছিল পদশ্রীর মাধ্যমে, তো ওটা প্রায় ভেঙে গেছে মাটি বোঝাই ট্রাক্টরের চাপে। গ্রামবাসীরা আন্দোলন করেছেন এবং বিজেপি মেম্বারের যেটা দাবি যে আপনাকে জানানো হয়েছে। আমাকে এখানে কোনো লিখিত কমপ্লেন কেউ কিছু দেয়নি এখন পর্যন্ত। কমপ্লেন দিই, তারপর আমি দেখছি তাহলে। Bureau Report, News for Bengal. This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.